ভাবছিলাম কালকে সকাল পর্যন্ত একটা চান্স নেওয়া যায়, বাট যে অবস্থা দেখলাম বৃষ্টি, সেটা আর হলো না। আর কাঞ্চনজঙ্ঘাও দেখা হলো না। আবার কবে আসি তা জানা নাই। তোমাদের জায়গায় আমি দাঁড়ায়, যেখানে তোমরা আমাকে দাঁড়া করেছিলা, সেখান দিয়ে পাড়ি দিচ্ছি। কিন্তু অলরেডি রাত বাজতেছে 4টা, হয়তো তোমরা ঘুমাইতেছো। বাট ব্লগটাতে তোমাদেরকে থ্যাংক ইউ দেওয়ার জন্য কিন্তু আমি বেসিক্যালি এই জায়গায় মাত্র দাঁড়াইছি। আমারও টাইমে বুঝো নাই, তুমি ঘুমাই হতে আঙ্গায় বাইরে হালাই দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন সবাই? ওয়েলকাম টু মাই অফিসিয়াল ইউটিউব চ্যানেল 𝕤𝕠𝕝𝕝𝕠𝕨 and you are watching another video। যদিও ব্লগ আর বলতে পারতেছি না, ভিডিও। অ্যান্ড সাউন্ড একটু লো কোয়ালিটির রিজন হয়েছে যে জ্বর এসে পড়ছে, ঠান্ডা লেগে গেছে। তারপরে আমরা পঞ্চগড় থেকে পঞ্চগড় পৌঁছাইছি অলরেডি। এটা আজকে 2 নম্বর দিন, বাট এত পরিমাণ বৃষ্টি এখনো বাইরে হইতেছে যে আমাদের মুভ করতে হবে, বিকজ আমাদের টাকা আসলে আমাদের টাকা শেষ। দ্যাটস ওয়াই আমরা এখন মুভ করব। আর এখন বাজতেছে অলরেডি রাতের 3:30। ভাবছিলাম কালকে সকাল পর্যন্ত একটা চান্স নেওয়া যায়, বাট যে অবস্থা দেখলাম বৃষ্টি, সেটা আর হলো না। আর কাঞ্চনজঙ্ঘাও দেখা হলো না। আবার কবে আসি তা জানা নাই। বাট 500 কিলোমিটার টু মান্থ, আবার 500 কিলোমিটার জার্নি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে যাই। তার মধ্যে বাচ্চার এক্সাম, বাচ্চা চলে গেছে, বাচ্চারা বাসে পাঠিয়ে দিছি। অ্যান্ড গন্ধ আছে, মকু আছে, আর ট্যাপলা আছে। যদি এখন ট্যাপলা গাড়ি চালাবে, আমার গায়ে এত পরিমাণ জ্বর আর ঠান্ডা যে আমি মাথা আউলে গেছে পুরা। তো চলো এখন আমরা দুঃখের সাথে বিদায় নিচ্ছি পঞ্চগড়বাসী। রিয়েলি সরি, তোমাদের অনেকের সাথে দেখা করতে পারি নাই বা সুন্দর একটা ভ্লগ রিপ্রেজেন্ট করতে পারি নাই। ইনশাল্লাহ আবার চেষ্টা করবো আসার কোনো এক সময় ইনশাল্লাহ আসবো। দোয়া রেখো আমার জন্য। অ্যান্ড বেস্ট অফ লাক এভরিওয়ান, দেখা হবে আবারও। সো চলো এখন সুদূর দিনাজপুর থেকে পঞ্চগড় আসছিল বৃষ্টিতে ভিজে আমাদের সাথে একটু চিল করার জন্য, বাট এসে হোটেলেই আটকে গেছে। বাবা তুমি থাকো, দেখা হবে 2 বছর পরে, ঠিক আছে? ও তোমার বিয়েতে, ওর বিয়েতে আমরা দিনাজপুর আসতেছি সবাই। শিওর ভাই জায়গা টাটা। আচ্ছা ভাই ঘুমাও, সব ঘুমাও, টাটা। চলো টাটা। সো প্রথম পঞ্চগড় যাওয়ার টাইমে এখানে আমার অনেকগুলো সাবস্ক্রাইবার ছিল, যার নাম বোদা উপজেলা। অ্যান্ড ইটস বকার দা বোদা উপজেলা পঞ্চগড়। অ্যান্ড এখানে লট অফ সাবস্ক্রাইবার্স আমার। অ্যান্ড সরি টু সে গাইস, আমি হঠাৎ করে রাতে ব্যাক করতেছি, কারণ শরীরটা অনেক খারাপ, দ্যাটস ওয়াই। বাট তোমাদের জায়গায় আমি দাঁড়ায়, যেখানে তোমরা আমাকে দাঁড়া করেছিলা, সেখান দিয়ে পাড়ি দিচ্ছি। কিন্তু অলরেডি রাত বাজতেছে 4টা, হয়তো তোমরা ঘুমাইতেছো। বাট ব্লগটাতে তোমাদেরকে থ্যাংক ইউ দেওয়ার জন্য কিন্তু আমি বেসিক্যালি এই জায়গায় মাত্র দাঁড়াইছি, নাহলে কিন্তু দাঁড়াইতাম না। অ্যান্ড থ্যাংকস টু ইউ গাইস, তোমাদের কারণেই আজকে আমি এত দূর আসতে পারছি ইনশাল্লাহ। অ্যান্ড দোয়া করবো আমাদের জন্য। অ্যান্ড সবার সাথে আবারও দেখা হবে। অ্যান্ড সবাই ঢাকায় যেও। তো চলো এখন আমাদের আরো পথ পাড়ি দিতে হবে, কজ আরো কিছু জায়গায় যেতে হবে। এখন এই পথ যদি না শেষ হয়, এখন বৃষ্টি একটু থামছে আর আমরা মাত্র দাঁড়াইছি। তো চলো চলো চলো।
6 ঘন্টা ঘুমানোর পরে আমরা মানে আমি ঘুমাইছি, ট্যাপলা চালাইছে গাড়ি। অ্যান্ড ঘুমানোর পরে আমরা চলে আসলাম বগুড়া এসপি অফিস। অ্যান্ড এখানে আমার অনেক ক্লোজ বড় ভাই সুদীপ ভাই এখানে পোস্টিং হয়েছে, যে গুলশানের ডিসি ছিল, ওনার পোস্টিং বগুড়াতে হয়েছে। তো যাওয়ার পথে ওনার সাথে দেখা করে যাবো না তা কি হয় নাকি। তো উনি আসতেছে, অলরেডি এখন বাজতেছে 10:30 সকাল। উনি আসতেছে বললো, দেন ওনার জন্য ওয়েট করতেছে। দেন দেখা করে আমরা ঢাকা মুভ করবো। কজ আর গাড়ির অবস্থা হাসিবেটি দেখো না, ট্যাপলা কি গাড়ি চালাইছে। এখানে বগুড়াতে এখন বৃষ্টি নাই, বাট রাস্তায় অনেক বৃষ্টি ছিল, অনেক হিউজ বৃষ্টি ছিল। পিছনটা পিছনটা একবার অবস্থা খারাপ। সো এটা হচ্ছে WXB ফিল্ডার জি রেড এডিশন, একবারে গেছে, মানে দেখাই যায় না। এই যে কি বেশি বৃষ্টি ছিল, যদি আমি পিছনে বসে ঘুমাইছি, পিছনের সিটে একবারে নামাই দিয়ে ঘুমাইছি, বৃষ্টি কি বেশি ছিল। দ্যাটস ওয়াই পঞ্চগড়ের ব্লগটা আসে নাই, রিয়েলি সরি গাইস, দ্যাটস ওয়াই। খুব প্যারা লাগতেছে। আরো কয় কিলোমিটার আছে বগুড়া থেকে? 250 কিলোমিটার মতো। এখান থেকে ফুটব্লাস 55 কিলো, ফুটব্লাস থেকে কত কিলো? আর 200 সেন্সর কিছু কাজ করে না, বুঝছেন? ঘুমাইছে আরো 200 থেকে 250 কিলোমিটার। মামা চালাও, ঠিক আছে? আমার মামা ভালো লাগতেছে না, তুমি চালাও। দেখছো গাড়ির কি অবস্থায়, চালবা। এই রিসা, এটা গাড়ি, ও মাই গড, এটা যে দুই বয় কব কি ভাই কইতে আছেন? 1000। আমরা মিটার দেখাবো লাস্টে কত কিলোমিটার আমরা চালাইছি। আমি ঢাকা থেকে 0 করে নিয়ে গেছিলাম। আসিফ, ব্যাপারটা বুঝছো, এই টুরে ভাতের উপরে চলছে, মানে না ব্যাপারটা পরে বুঝতেছি, ব্যাপারটা তোমার ব্যাপারটা বলো না। আমার উপরে আসলে ওরা বিল লেগে গেছে। আসলে আমার এবার এই টুরে কোনো কাজ ছিল না, খালি আমি ঘুমাইছি। ওরা কতক্ষণ চেঞ্জ হয়েছে, এটা হয়েছে সেটা হয়েছে, কিন্তু আমি ঘুমাইছি। আমার কাম ছিল ঘুম, আমি খালি ঘুমাইছি উঠকে পার্কে। এখনো আবার খাইলাম এক ডোজ, ঠিক আছে? না, ওর কাজ কি জানো? খাইতে গেলে খাওয়া আর ঘুমাইতে গেলে ঘুমায়, খালি ঘুম আর খাও। আমার গাড়ি দেন, আমি কি করবো? আমি বুঝো না, রিক্স থেকে বেঁচে গেছি। এরা মানে আমার মেজাজটা এমন খারাপ হয়েছে, 3টা ঘুমাইতেছে গাড়িতে, আমি গাড়ি চালাই দিচ্ছি। আমার ট্রাকের তলে যায় মিস কল দিয়ে, কেমনটা লাগে? আমার কয়েকটা ট্রাকের তলে ঢুকে গেছে, আমি ঘুমাই গেছিলাম গাড়িতে, এটা এখানে ব্রেক নিচ্ছি। মজা হয়েছে, মানে যাইতো বৃষ্টি পাইছে, আইতেও বৃষ্টি পাইতেছে। বাইরের অবস্থা এত পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে। বগুড়াতে রোদ ছিল, বগুড়াতে মেঘলা ছিল। আমরা চাইলে কিন্তু বগুড়া থাকতে পারতাম আজকে। দরকার নাই ভাই, আর শরীরে এনার্জি নাই, পেশাও নাই। আসলে জায়গা মতো যে জিনিসের জন্য গেছি, তাই সেটাই তো পাই নাই, এই জন্য আর করা হয়নি। তো মন বলতে একটা কথা আছে, মন যেখানে না বসে সেখানে তো আর যাওয়া যায় না, সেটা হলো কথা। বগুড়া কি আছে তোমার? বগুড়া একটা গার্লফ্রেন্ড আছে, রেখেছিল আমি জানি। সৌজি মনে কথা বলে, চোখে সে ভাষা হলে কবি সাগর চল নিচে নামি চাটা নিয়ে। আমারও টাইমে বুঝো নাই, তুমি ঘুমায় ওতে আঙ্গায় বাইরে হালাই দেয়। বেটা কি শোন মামা, আমরা আর ঘুমাবো না, আমরা ঢাকা যাবো, আমরা ঘুমাবো না। আমার ফোন আছে, তোমরা তো ফোন টেপা, এটা করো, আমি কি করি? আমি তো ঘুমাই যাচ্ছি। ঘুমাইবা কে? মানে 20টা বালিশ বানাইছো, একবারে দিচ্ছো, মানে ছোটখাটো একটা দেহ, মানে ছোটখাটো সরি প্রাসাদের মতো একটা দেহ, একবারে হ্যান্ডেল দিয়ে গ্লাস তোর এই প্রেসারে গ্লাস দিয়ে যাবো ভাঙ্গে। আসো সাগর, স্টিয়ারিং এ বসো। বুঝতে পারছি যে বোরিং লাগতেছে, তোমার আগে হুন্ডা দিয়ে আনলে ভালো হইতো, একটু বিস্তা ভালো লাগতো। তুই ভালো হয়ে যা সাগর, তুই ভালো হয়ে যা। অনেক ভালো আছিস, অনেক ভালো আছিস তুই। তুই যা, তুই সামনে যাবি, সামনে। এই ট্যাপলা চালাইতেছে গাড়ি 100 ও মামা টান দিছি। মামা উল্টা পাল্টা চালানো না, সামনে দিয়ে একবার ট্যাপলা হয়ে যাবো কাছে। না মামা, আল্লাহ ভরসা মামা, আল্লাহ আছে লগে, টেনশন নাই কোনো।
তার উপর আমরা গাইস এটা এইভাবে একটু সেট করি। ওয়াও, সো অনেক সুন্দর লাগতেছে আমাকে মনে হয়। এই হাত ব্রেক মারলে কিন্তু ক্যামেরা যাবে। তো কি বলবো গাইস, পঞ্চগড় নিয়ে আসলে অনেক বেশি স্যাড যে আমরা ব্লগটা করতে পারি নাই। ইনশাল্লাহ আবার যাওয়ার চেষ্টা করব পঞ্চগড়ে। আর আমাদের অলরেডি 1000 কিলোমিটার একটু পরে ফিল আপ হয়ে যাবে যে আমরা 1000 কিলোমিটার আপ ডাউন রাইড হয়ে গেছে। WXB ভালো লাগছে। অ্যান্ড মাইলেজ দিচ্ছে আসার সময় 11.1, মানে 11 কিলোমিটার একটু বেশি, 11 কিলোমিটারের 100 বেশি আর কি, 100 মিটার বেশি, ভালোই দিছে। সো রাইট নাও আমরা আছি এখন টাঙ্গাইল হাইওয়ের উপর দিয়ে যাচ্ছি। যদিও টাঙ্গাইল হাইওয়েটা অনেক সুন্দর হয়ে গেছে, ইনশাল্লাহ খুব সুন্দর সিরাজগঞ্জ হাইওয়েটাও ঠিক হয়ে যাবে। তারপর রংপুর হাইওয়েটারে, রংপুর বগুড়ার যে হাইওয়েটা, প্লিজ ভাই ওটা ঠিক করেন, ওটার অবস্থা অনেক খারাপ। দেন এখন একটা ঘুম দিতে হবে, ঘুম না আগে আমার একটু ধরছে তেল পাম্পে তেল নিব তখন। সো আমাদের গাড়িতে তেল লাগছে অলরেডি কত টাকা, 3200 টাকা, 5900 টোটাল, মানে 3200 টাকা 2600 টাকা 5900। আর এখন আবার 3300 2600 5900 টাকার। একটু পরে আবার তেল খালি হয়ে গেছে অলরেডি, এখন আবার তেল ভরতে হবে। যদিও টাকা তেমন নাই, 2500 টাকা আছে, ওটাতে বাকিটা আমি নেক্সট টাইম আসলে ড্রাইভার এটা নিয়ে আসবো। আর নেক্সট টাইম আসলে এটা মানে আমি ড্রাইভ করে তাকে ড্রাইভারই বলে, যে ড্রাইভ করে তাকে ড্রাইভারই বলে। আমি একটা ড্রাইভার, রাইড করে তাকে রাইডার বলে। আমি ড্রাইভার, আরেকটা ড্রাইভার নিয়ে আসতে হবে। তোদের হুন্ডা দিয়ে আনতে হবে, সাগরদেরকে হুন্ডা দিয়ে আনতে হবে, কজ ওরা হুন্ডাতেই ঠিক আছে, বৃষ্টি হোক রোদ হোক হুন্ডা ইজ গুড। সো চলো একটা এই মামাটা পাম্পে দেন, পাম্পে দেন। ফাইনালি গাইস অফিসে চলে আসলাম। থ্যাঙ্কস ফর ওয়াচিং দিস ভিডিও, থ্যাংক ইউ সো মাচ এত কষ্ট করে এত ধৈর্য নিয়ে আমাদের এই গাড়ির মধ্যে বসে থাকার ভিডিওটা দেখার জন্য। যদিও মাত্র 16 ঘন্টার মধ্যে আমরা আসলাম পঞ্চগড় থেকে ঢাকা, ভালো লাগছে। আমি বলছিলাম আজমির চল চল চল, অবস্থা দেখে আমার কান্না আইতাছে, আমার দরকার নাই। এখনো বাইরে বৃষ্টি হয়, কি কপাল, কি কপাল লয়ে গেছিলাম। দেখা হবে পরবর্তী আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাভ ফান করবেন, পিস করবেন। কোন ব্লগে দেখা হবে আর কোনো নাম বলবো না, কোনো জায়গা বলবো না, দেখা হবে কোনো এক ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাভ ফান, পিস, আসসালামু আলাইকুম।